আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম। বর্তমানে দেশের পরিস্থিতি, সারা বিশ্বে যে পরিস্থিতি বিরাজ করছে, ভয়াবহ অবস্থা। তাছাড়া আমাদের এই শীতের সময় ঠান্ডার সমস্যা লেগেই থাকে। বাসার ছোট থেকে বড় সবার কিন্তু ঠান্ডা সমস্যা হয়। তাছাড়া খুসখুসে কাশি এবং অনেক ধরনের সমস্যার সমাধান দিবে আজকের এই ঘরোয়া টোটকা। তো অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। আমি 100% কথা দিচ্ছি, আজকের টোটকাটি আপনারা যদি ব্যবহার করেন বা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ঠান্ডাজনিত সকল সমস্যার সমাধান হয়ে যাবে, পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তো এর জন্য আমার লাগবে আদা। আর সবাই জানি আদা কিন্তু ঔষধি গুণসম্পন্ন একটি জিনিস। আদায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা কিনা আমাদের ইমিউনিটি সিস্টেম বাড়ায়, শরীরে ছোটোখাটো রোগ ব্যাধি থেকে মুক্তি দেয়। এখন আদাটাকে আমি এপাশ ওপাশ একটু ছেঁকে নিচ্ছি। খুব বেশি ছাকার দরকার নেই, হালকা এপাশ ওপাশ একটু ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই আজকের ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দিবেন এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে এতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে আপনারা না দেখলে মিস করবেন। আজকে যে টোটকাটা আমি শেয়ার করব, এটা আপনারা একদিন বানাবেন, বছর জুড়ে খেতে পারবেন, নষ্ট হবে না। তো আমাদের ঠান্ডা সমস্যা সবারই থাকে, অ্যাজমার সমস্যা থাকে, তাদের জন্য বিশেষভাবে আজকের এই টোটকাটা খুব কাজে লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই আজকের এই টোটকাটা ব্যবহার করতে পারবেন এবং এটা বানানোও খুব সহজ। সব থেকে বড় কথা যে এটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। এখন শীতের সময় মাঝে মাঝেই দেখা যাচ্ছে প্রচণ্ড শীত, আবার মাঝে মাঝেই দেখা যাচ্ছে হালকা হালকা গরম পড়ছে। এই পরিস্থিতিতে কিন্তু ঠান্ডা কাশির সমস্যা আরও বেশি দেখা দেয়। তো ঠান্ডা কাশির সমস্যা থেকে মুক্তি পেতে, যাদের অ্যাজমার প্রবলেম আছে তাদের মুক্তি পেতে আজকের টোটকাটি 100% কার্যকারী হবে। তো আমি আদাটা এপাশ ওপাশ ভালো করে একটু ছেঁকে নিলাম। নেওয়ার পরে এটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। ঠান্ডা করার পরে এটা আমি ভালো করে ছুলে নিচ্ছি। অবশ্যই খেয়াল করবেন যেন আদার যেই খোসা পুড়ে গেছে, পোড়া অংশটা না থাকে। তো এভাবে ভালো করে ছুলে নেবেন। আর আদা কিন্তু আমাদের ঠান্ডার জন্য খুবই উপকারী। তো যখন তখন দেখবেন যে আমরা আদা চা খেয়ে থাকি। তো আমরা সব আদা চা কিন্তু বানানো সম্ভব হয়ে ওঠে না। আবার আমরা যখন বাইরে ঘুরতে যাই তখন যদি আমরা এরকম আদার যে আজকে আমি ওষুধটা বানাবো, এটা যদি আমরা সঙ্গে করে নিয়ে যাই তখন তখন কিন্তু খেতেও পারবো। কারণ বাইরে তো যখন তখন আদা চা খাওয়া সম্ভবও নাই। তাছাড়া বাসায় থাকেও কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আদা চা অলসতা করে বানাই না, তখন কিন্তু এরকম একটি ওষুধ খেয়ে নিতে পারি এবং বাচ্চাদেরও দিতে পারি। তাছাড়া বাসায় যে বয়স্ক যারা থাকেন ওনাদেরও আমরা দিতে পারি। তো এরকম আমি প্রথমে আগে আদাটা ভালো করে ছুলে নিলাম, দেখতে পাচ্ছেন। ছুলে নিয়ে আমি ভালো করে আদাগুলো ধুয়ে নিচ্ছি। তো এটা আদাটা ধুয়ে নেওয়ার পরে আমি এটা টুকরো করে কেটে নিয়ে আদাটা ব্লেন্ডার করে নিব। আমরা যদি আদা খাওয়ার অভ্যাস গড়ে তুলি তাহলে কিন্তু আমাদের ঠান্ডার কোনো সমস্যা থাকবে না। তো যারা কাঁচা আদা খেতে পারেন না বা আদা চা খান না বা যে কোনোভাবে আদাটা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু আজকের এই রেমেডিটা তৈরি করবেন, আজকের এই ওষুধটা তৈরি করবেন। আপনারা কিন্তু খুবই মজা করে খেতে পারবেন। আর আজকের রেমেডিটা তৈরি করতে কিন্তু তেমন কিছু লাগবে না। আমার ঘরে বা সবার ঘরে যেটা আছে সেটাতেই তৈরি হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আজকের এই রেমেডিটা খেলে আপনাদের খাবারে রুচি আসবে। ঠান্ডা লাগলে অনেক সময় দেখা যায় খাবারে রুচি থাকে না, তো এটা খেলে আপনাদের খাবারে রুচি আসবে। এখন আদাগুলো ব্লেন্ডার করে আমি একটি প্যানে নিয়ে নিলাম। ফ্রাই প্যানে নিয়ে আমি এটা চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর অবশ্যই এটা ননস্টিকের কোনো প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা কাজটা সুবিধা হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুড়। যেহেতু এখানে শীতের সিজন, এখন তো শীত, তাই আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো আজকের এই ওষুধটা কিন্তু বাচ্চারাও খুব মজা করে খাবে এবং বড়রা তো খাবেই। এখন আবার দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ ঘি। এগুলো কিন্তু আমাদের বাসাতেই থাকে।
এবারে দিয়ে দিব লবঙ্গ, তবে লবঙ্গ আমি এভাবে আস্ত দিব না, লবঙ্গটা আমি গুঁড়ো করে দিব। তো লবঙ্গ অবশ্যই গুঁড়ো করার আগে হালকা একটু গরম করে নেবেন, না হয় রোদে শুকিয়ে মুচমুচে করে নিয়ে তারপরে এভাবে গুঁড়ো করে নেবেন। লবঙ্গ কিন্তু কাশির জন্য খুবই উপকারী। তো এখানে আমি 7-8টা লবঙ্গ গুঁড়ো করে দিয়ে দিলাম। যেসব ইনগ্রিডিয়েন্টগুলো এখানে যাচ্ছে সবগুলো কিন্তু ঠান্ডার জন্য খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে বিট লবণ দিচ্ছি এর টেস্টটা আরও বাড়ানোর জন্য। যেহেতু কাশি হলে আমাদের মুখে কোনো টেস্ট থাকে না, তো বিট লবণটা যদি দেন তাহলে কিন্তু মুখের টেস্টটা ফিরে আসবে, খাবারের রুচি আসবে। আর এটা দিলে এর স্বাদটাও একটু বেড়ে যাবে, সেক্ষেত্রে বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেতে পারবে। এখন এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটা আঠালো ভাব চলে আসে এবং কড়াই থেকে ছেড়ে না আসে। তো দেখতে পাচ্ছেন কড়াই থেকে এটা ছেড়ে গেছে, এটা হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে এটা আমি একটি প্লেটে ঢেলে নিব। তার আগে প্লেটের উপরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি আরও ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। তো এটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর আপনারা যখন এটা নামানোর আগে দেখবেন যে হাতের সঙ্গে এটা একটি আঠালো ভাব তৈরি হয়েছে কিনা, বা এটা একটু কোনো চকলেটের শেপ আনতে পাচ্ছেন কিনা, তখনই এটা নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি গোল গোল চকলেট আকারে তৈরি করে নিচ্ছি বা ওষুধ আকারে তৈরি করে নিচ্ছি। আমি ছোট বড় সব সাইজেরই বানাবো। আপনারা চাইলে ছোট বড় সবাই খেতে পারবেন। আর যারা ছোট তাদের এখান থেকে একটা ছোট ট্যাবলেট দিয়ে দিবেন, আর যারা বড় তাদের জন্য একটি করে বড় ট্যাবলেট দিবেন। প্রতিদিন যদি একটি করে খেতে পারেন আপনাদের কিন্তু ঠান্ডার সমস্যা থাকবে না। আমাদের যে খুসখুসে কাশি হয়, খুসখুসে কাশি দূর হবে। তাছাড়া প্রতিদিন একটা করে খেলে যাদের ঠান্ডা লাগেনি তারাও খেতে পারবেন, তাহলে আপনাদের আর ঠান্ডার সমস্যা হবে না। তাছাড়া আমাদের যে মহামারীর মধ্য দিয়ে আমরা কাটাচ্ছি, তো সেসব মহামারী থেকে বাঁচতে এরকম কিন্তু ওষুধ আমরা বানিয়ে প্রতিদিন খেলে কিন্তু আমরা অনেকটা ভালো থাকবো, সুস্থ থাকবো। বাদ বাকি আল্লাহর হাতে। এখন এই ট্যাবলেটগুলো আমি এভাবে একটি পরিষ্কার জারে ভরে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার জারে কোনো যেন পানি না থাকে। তো এভাবে আমি একটি জারে তুলে নিচ্ছি, আর এটা আমি রেখে দিব। এটা আপনারা 1 বছর পর্যন্ত রাখতে পারবেন, নষ্ট হবে না, এখানে নষ্ট হবার কিছুই নেই। আর যদি এটা ফ্রিজে রাখেন তাহলে অবশ্যই নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে খাবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।